আসসালামু আলাইকুম বন্ধুরা, সেই শরীফ ব্র্যান্ডের ফ্যানটি নিয়ে আবার ফিরে এসেছি প্রায় 3 মাস পরে। আসলে ফ্যানটি ইউজ করে অনেক ময়লা হয়েছে। আজকে বন্ধুরা আপনাদেরকে দেখাবো যে ফ্যানের ময়লাটা কিভাবে পরিষ্কার করা যায় এবং খুব সহজে বাসায় আপনারা পারবেন। আসলে ফ্যানে এতটা ময়লা হয়েছে যে আমি একটু অন করে দিয়ে দেখেন কি পরিমাণ নয়েজ আসছে, মনে হচ্ছে যে ফ্যানটা একেবারে নষ্ট হয়ে গেছে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা কার্যক্রম শুরু করব। তার আগে একটু ফ্যানের পিছনের পার্টটাও আপনাদেরকে দেখিয়ে দিই যে দেখেন বন্ধুরা কী পরিমাণ ময়লা জমা হয়েছে। কিছু বাড়িতে আমি ফ্যান দেখেছি এর থেকেও আরও অনেক বেশি ময়লা। তো যাই হোক, এইভাবে থাকলে কিন্তু ফ্যান আলটিমেটলি একটা সময় নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে একটি সুন্দর প্লাস্টিকের বেল্টের মতো একটা জিনিস দিয়ে কিন্তু ফ্যানের যে দুইটা নেট থাকে সেটা কিন্তু লাগানো থাকে। এটা আপনারা একটা টেস্টার দিয়ে সুন্দর করে নাটটা একটু লুজ করে খুলে ফেলতে পারবেন। অনেকগুলোতে নাট থাকে না, তবে এটাতে নাট রয়েছে, সুতরাং নাটটা টেস্টার দিয়ে লুজ করে খুলে ফেলতে হবে। এটা হচ্ছে সামনের যে নেট বা সামনের যে ঢাল সেটা। দেখেন কি পরিমাণ ময়লা, আমি হাত দিয়ে ডলা দিলে একেবারে উঠে আসছে হাতের সাথে। মনে হচ্ছে একেবারে ধুলাবালির মধ্যে ফ্যানটা ছিল, মোটেও কিন্তু বিষয়টা এমন নয়। এই যে দেখেন কি পরিমাণ ময়লা, এই দেখেন ফ্যানের যে ব্লেড বা পাখা এগুলোতে দেখেন, আমি হাত দিয়ে তুলে আপনাদেরকে দেখালাম। এবং ময়লার কারণে বন্ধুরা ফ্যানে কিন্তু একেবারে বাতাস হচ্ছে না। এখন আমরা ব্লেডটা খুলব। ব্লেডের উপরে যে গোল ভলিউমের মতো সাদা যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইভাবে, অর্থাৎ লুজেন এবং টাইটেন এখানে লেখা রয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আমি অলরেডি খুলে ফেলেছি, এখন ব্লেডটা খোলার পালা। তো বন্ধুরা, আমি ব্লেডটা খুলে ফেললাম। এটা কিন্তু 5 ব্লেডের একটি পাখা আর কি। আর মজার ব্যাপার, ফ্যানের ভিতরে এই অংশে মোটরের ঠিক এখানে কিন্তু চুল থাকে অনেক সময়। এই যে আমি অনেকগুলো চুল ছিল, এগুলো বের করে দিচ্ছি, এগুলো অবশ্যই বের করে দিবেন। আর পিছনের পার্টটা এখন খোলার খোলা, এটা একেবারে সহজ, জাস্ট প্লাস্টিকের দুটো একটি ওয়াশার একটি নাট দিয়ে লাগানো, বড় নাট। তো খুলে ফেলছি এটা জাস্ট খুললেই হবে, এখানে কোনো স্ক্রু কোনো কিছু খুলতে হবে না। এটা আপনারা খুলে খুব ইজিলি খুলে ফেলতে পারবেন। এই যে পিছনের অংশটা আমি খুললাম। তো এটা একটু আপনারা বাড়িতে সুতির কাপড় অথবা নরম কাপড় অথবা গেঞ্জির ন্যাকড়া দিয়ে এটা একটু ওয়াশ করে নিতে হবে। তো আমি প্রথমত ন্যাকড়া দিয়ে এই যেগুলো খুলেছি এগুলো একবার পরিষ্কার করে নিব, এবং পরবর্তীতে এটা কিন্তু শুধু ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে হবে না। এটা একবার ন্যাকড়া দিয়ে জাস্ট যে ধুলোগুলো লেগে আছে বৃহৎ আকারে সেগুলো পরিষ্কার করে তারপরে কিন্তু পানি দিয়ে বা হুইল পাউডার দিয়ে কিন্তু খুব ভালো করে ধুতে হবে। এবং বন্ধুরা, ফ্যানের যে কয়েল সেটা কিন্তু কখনোই পানি লাগানো যাবে না, সেক্ষেত্রে ফ্যান কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো আমি এখন ন্যাকড়া বা একটা হচ্ছে গেঞ্জির কাপড় দিয়ে এই ফ্যানের যে ব্লেডগুলো সেগুলো পরিষ্কার করছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে অনেক ময়লা ছিল, কিছুটা দূর হয়েছে 80%, আর বাকিগুলো এখন আমাদের ওয়াশরুমে যেতে হবে। তো বন্ধুরা, ওয়াশরুমে এসে গিয়েছি ফ্যানের ব্লেড এবং যে নেটগুলো ধোয়ার জন্য। আমি ইতিমধ্যে পানি দিয়েছি, তাতেই অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আপনারা যে সবজি নিয়ে আসার যে জালি রয়েছে সেটা দিয়ে হুইল পাউডার দিয়ে খুব ভালো করে ডোলে পানি দিয়ে মিশিয়ে ধুতে হবে। যাদের ফ্যান অনেক বেশি ময়লা হবে তারা আপনারা হচ্ছে এই হুইল পাউডার বা সার্ফ এক্সেল দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে যাদের বেশি ময়লা হবে সেগুলো উঠে যাবে। আর এটা পরিষ্কার করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, যেহেতু এগুলো প্লাস্টিকের জিনিস, এগুলো যেন আঘাতপ্রাপ্ত না হয় এবং খুব বেশি যাতে প্রেশার ক্রিয়েট না হয়, সেক্ষেত্রে এটা ডিজাইন বা সৌন্দর্যতা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমাদের ফ্যানটা কিন্তু নতুন, এটার যে 3 মাসের এক্সপিরিয়েন্স আমি বলবো একেবারে অসাধারণ। খুব ভালো সার্ভিস দিয়েছে এবং রিয়েলি 5 ঘন্টা চার্জ থাকে। তো ধোয়া আমাদের শেষ। এখন দেখেন, এখনও এখানে পরিষ্কার করেছিলাম, এখনও ময়লাগুলো রয়েছে বারান্দাতে। এখন ফ্যানের যে এটা মাথা, এটা একটু ওয়াশ করে নিই, ভালো করে মুছে নিই। ইচ্ছা করলে এগুলোও কিন্তু খোলা যায়, কিন্তু যেহেতু অত পরিমাণ ময়লা হয়নি তাই এগুলো আমি আর খুললাম না। তো আপনারা খুব ভালো করে মুছে নেবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে এই সময় মোছার সময় ফ্যানের ঘাড় বা নিকে যেন চাপ না রাখে। ময়লাগুলো একটা সাইড করে রেখে দিলাম। এবার আমাদের ফ্যানটা সেটিংয়ের পালা। তো বন্ধুরা, আমি ফ্যানটা সেটিং করে আপনাদেরকে দেখাবো। আমি ইতিমধ্যে সব কিছু ধুয়ে নিয়ে এসেছি। ফার্স্টলি ব্যাক পার্টটা আমি লাগাবো, তার আগে অবশ্যই ন্যাকড়া দিয়ে, যেহেতু ন্যাকড়াটা ময়লা ছিল, ভিতরের অংশ বের করে নিচ্ছি। নিয়ে আমরা কিন্তু পানিগুলো মুছে দিতে হবে যাতে এক্সট্রা পানি না থাকে, কারণ সেই ক্ষেত্রে কয়েলের মধ্যে গিয়ে কয়েল কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, কারণ শর্ট সার্কিট হলে অবশ্যই কয়েল পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আসলে এভাবে মেনটেন অনেকেই করে না, যার কারণে ফ্যানগুলো দ্রুত নষ্ট হয়ে যায়। এই যে আপনারা জাস্ট দুটো নফ রয়েছে দুই পাশে, ওই অনুযায়ী
এই নেটটাকে সুন্দর করে আটকে দিতে হবে। এরপরে প্লাস্টিকের ওয়াশার দিলাম এবং এবার যে নাট বোল্টের যে প্লাস্টিকে ঘোরানো জিনিসটা এটা আমরা দিয়ে খুব ভালো করে কিন্তু টাইট করে দিতে হবে। এটা হাত দিয়ে টাইট দিলেই হবে, এটার জন্য কোনো মেশিন বা আলাদা কোনো এক্সট্রাঅর্ডিনারি কিছু ব্যবহার করতে হবে না। আমি হাত দিয়ে একটু শক্ত করে টাইট করে দিলাম যাতে এটা খুলে না আসে বা চলে না আসে। এবার হচ্ছে আমাদের ব্লেড বা পাখা লাগানোর পালা। পাখা লাগানোর সময় খেয়াল করতে হবে ফ্যানের মোটরের যে মাথা রয়েছে এক্সট্রা লোহার, সেটার সঙ্গে এখানকার যে জায়গা রয়েছে সেটা মিলায় কিন্তু আপনাকে লাগাইতে হবে। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা কঠিন কোনো বিষয় না। তো অবশ্যই পাখাগুলো খুব ভালো করে কিন্তু মুছতে হবে, কারণ পাখার এই ভিতরে যেগুলো গ্যাপ রয়েছে সেখানে পানি থাকলে এটা কিন্তু কয়েলে চলে যাওয়ার সম্ভাবনা আছে। কয়েল কিন্তু পানি গেলেই কিন্তু সমস্যা হবে, আমি ইতিমধ্যে 3-4 বার বলেছি। তো ব্লেডটা আমাদের লাগানো শেষ। এখন প্লাস্টিকের ভলিউমের মতো যে নাটটা রয়েছে সেটা আমরা খুব ভালো করে শক্ত করে লাগিয়ে দিব এবং নাটের উপরে লেখা আছে কোন দিকে ঘোরাইতে হবে। আর এটা উল্টাপাল্টা ঘোরালেও সমস্যা নাই, যেদিকে আপনার টাইট নেবেন আপনারা নিজেরা বুঝতে পারবেন সেদিকে আপনারা খুব ভালো করে টাইট করে দেবেন। ফ্যানটা একেবারে নতুনের মতো হয়ে গেছে, চকচক করছে, আশা করি বাতাসটা খুব ভালো হবে। তো আমি একটু চেক করে নিলাম যে ঠিক আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, পাখা লাগানো ঠিক আছে। এখন আমাদের সামনের যে নেট সেটা লাগাবো, তার আগে অবশ্যই সেখানেও এক্সট্রা যে পানিগুলো আছে সেগুলো খুব ভালো করে আমরা মুছে নিব। তো ধৈর্য সহকারে যারা ভিডিওটি দেখছেন আমি তাদেরকে সত্যি মানে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এখন এই যে মানে ফ্যানের যে সামনের জালি সহ দুটো একসঙ্গে লাগাতে যাওয়াটা কিন্তু একটা ভুল পদ্ধতি। এজন্য যে প্লাস্টিকের বেল্ট রয়েছে বেল্টটা কিন্তু আগে লাগাতে হবে। বেল্টটা এটা একেবারে সঠিক একটি নিয়ম। বেল্ট লাগানোর পরে আপনি মোটামুটি 80% বা 70% টাইট দিবেন। 100% টাইট দিলে কিন্তু সামনের যে জালিটা বা নেটটা সেটা কিন্তু আপনি লাগাতে পারবেন না। অনেকে দুটো একসঙ্গে করে লাগাতে যায়, সেক্ষেত্রে লাগানো সহজ হয় না। এখন আমাদের যেহেতু বেল্টটি লাগানো হয়ে গিয়েছে, এটা আমরা দিয়ে এটাতে কিন্তু ঘাট করা রয়েছে, অর্থাৎ প্লাস্টিকের যে বেল্টটা আছে সেটার সঙ্গে এই নেট দুটো খুব সহজেই আটকানো যায়। এখন আমি পরিপূর্ণ 100% টাইট দিয়ে দিব। এটা আপনারা জাস্ট দেখলেই বুঝবেন যে আমার পাখাগুলো বা ফ্যানের যে নেটগুলো সেগুলো কতটুকু টাইট হয়েছে। এটা নফে বা ঘাটে মিলিয়ে লাগিয়ে দিলেই হবে। এখন আমি ফ্যানটা চেক করলাম সুইচ দিয়ে, খুব ভালো ঠান্ডা বাতাস হচ্ছে। আসলে চার্জার ফ্যান বর্তমানে খুবই প্রয়োজন। তো এই প্রয়োজনীয়তার ক্ষেত্রে অনেকে অনেক সময় করে কি যে ভালো ফ্যান খুঁজে পায় না। আমি তাদেরকে পরামর্শ দিয়েছি এই শরীফ ব্র্যান্ডের এই ফ্যানটি, আগেও বলেছি আমি ব্যবহার করলাম, 3 মাসের এক্সপিরিয়েন্স, আপনারা অবশ্যই এটি কিনতে পারবেন। আর মজার ব্যাপার হলো ফ্যানের সামনের যে ব্লেড সেটা যে নাম লেখা লোগো রয়েছে শরীফ, সেটা কিন্তু একটু বাঁকা হয়ে গিয়েছিল। আমি আবার এটা সোজা করে দিলাম, কারণ সৌন্দর্যতা একটা বড় জিনিস, সব কিছুতেই সৌন্দর্যতা রক্ষা করতে হবে। তো আপনারা যারা চার্জার ফ্যান কিনতে চাচ্ছেন এই ফ্যানটি কিনতে পারেন। 3 মাসের এক্সপিরিয়েন্স আমি বলবো এখনও খুবই ভালো। 1 বা 2 দিয়ে চালালে 5-6 ঘন্টা থাকে, আর 3 দিয়ে স্পিডে ফুললি চালালে সেক্ষেত্রে হয়তো 3 ঘন্টা মতো থাকতে পারবে। আর এখানে একটা লাইট রয়েছে LED, সেটাও আপনারা ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আমি চেষ্টা করেছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।